হ্যালো গাইস, ওয়েলকাম টু দ্য সেকেন্ড এপিসোড অফ রোস্ট করছি, খাবে? একটা স্টোরি ইমাজিন করো। একটা নর্মাল মেয়ে আর একটা বড় লোকের ছেলে, দুজনেই দুজনকে চেনে না, কিন্তু তারা সেম কলেজে পড়তো। তো তাদের হঠাৎ করে মিল হলো একটা পড়ে থাকা আইফোনের জন্য। তারপর সেই মেয়েটা সেই ছেলেটার ভাঙা আইফোন নিয়ে একটা গানের প্রোগ্রামে সেই ভাঙা আইফোনে ওই ছেলেটার ভয়েসটা, মানে কিছুটা একটা গান রেকর্ড করা, সেটাকে চালিয়ে দিল। ছেলেটা সেটা অডিয়েন্স থেকে দেখলো, আর বাকি গানটা সে নিজের নর্মাল ভয়েসে করলো, মাইক্রোফোন ছাড়া। কিন্তু সবাই এমনভাবে শুনতে পেলো যেন ওটা মাইক্রোফোনেই গাওয়া হচ্ছিল, নর্মাল গানের মতন। দিয়ে এই গান করতে করতে দুজনে প্রেমে পড়ে গেল। কি মনে হচ্ছে এরকম স্টোরি এক্সিস্ট করে না? করে বাঁচতে গানটায়। এই স্টোরির আবার যে হিরো, যে মেন লিড, সে আবার প্রচণ্ড শক্ত লন্ডা, অল থ্যাঙ্কস টু জাকির খান। জাকির খানের ট্রেনিংয়ের জন্যই এই মেয়েটার এরকমভাবে তাকে লোভ দেখানোর পরেও সে মেয়েটাকে ইগনোর করে দেয় টোটালি। আমার মতনই ভদ্র ব্রাহ্মণ বাড়ির ছেলে মনে হয়। কারোর সাথে কখনো হয়েছে কি যে এক মুহূর্তেই প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা, তো নেক্সট মুহূর্তেই তাদের মধ্যে ব্রেকআপ? আমার সাথেই হয়েছে। আমি আবার কি বলছি, স্বর্ণেন্দু, তোকে খুব ভালোবাসি। আমি তোকে ছাড়া অন্য কাউকে দেখতে পাই না। আমি সারা জীবন তোকে ভালোবাসবো। বুলশিট। 2-3 মাস পরেই নতুন বয়ফ্রেন্ড। এরও হয়েছে। হাই ধোনি, আমি তোমাকে খুব ভালোবাসি ধোনি। ও ধোনি, কাল বিছানায় তুমি পেরে দিয়েছিলে, তাই আমি তোমার সাথে ব্রেকআপ করে নিচ্ছি। হ্যাঁ, আইফোন দেখতে না দেখতেই টুকু করে পকেটে ভরে নিল। ধান্দাবাজি, সব ধান্দাবাজি। এই এই অন্যদের মোবাইল ঘাঁটতে নেই, মা বাবা শেখায়নি? এই ওটাকে পাইরেসি বলে, আর্টিস্টের আওয়াজ ইউজ করে তাকে ক্রেডিট না দেওয়া। ও মোবাইল নিয়েছে আবার মাইক্রোফোনে বাজাচ্ছে। ফোনের স্পিকারের আওয়াজ এমনিতেই ফাটা বাসের মতন হয়, সে আবার মাইক্রোফোনে ওটাকে শোনাচ্ছে, আর এত ক্লিয়ার সাউন্ড আসছে। বাহ! Exactly at 10 a.m. आज मेरा ब्रेकअप हो गया। তো আমি কি করব? আর সবাই তো এখানে ওইটা জানার জন্যই বসেছিল না? আচ্ছা, এই ভিডিওটা নিয়ে সবাই এত লেগ পুলিং করছে, কিন্তু ওই অসভ্য ক্যারেক্টারলেস মেয়েটার থ্রোয়িং স্কিলসটাকে কিন্তু কেউ অ্যাকনলেজ করলো না। কি থ্রো! উফ! আচ্ছা, এসব ঢং প্রেমিক প্রেমিকার কাঁদুনি ছাড়ো, পয়েন্টে আসি। এই স্টোরিটা খুবই ইমোশনাল। এই স্টোরিটা এতটা ইমোশনাল যে থ্যানোসও দেখে কেঁদে দিয়েছিল। এই স্টোরিটা অস্কার পাওয়া সিনেমার রাইটারদের লেখা। এই স্টোরিটাকে আমি ইনফিনিটি আউট অফ 10 রেটিং দেবো। তো আজকের ভিডিও এইটুকুনি। তোমাদের মাথায় যদি কোনো আইডিয়া থাকে, কোনো কিছু যদি তোমরা চাও যে আমি ওটা নিয়ে ভিডিও বানাই, তাহলে কমেন্টে লিখে ফেলো। আমার যদি আইডিয়াটা ভালো লাগে তাহলে আমি সেটা নিয়ে নিশ্চয়ই ভিডিও বানাবো। কেন বানাবো না? আমি তো তোমাদের মতনই লোক। যদি আমার কাছে শুধু এক্সট্রা ওই ক্যামেরাটি আছে, মাইক্রোফোনটি আছে, আর লাইটটি আছে। না, তোমার মতনই লোক। আমি খুব হাম্বল। আমার মা আমার ওপর খুব প্রাউড। কী সব আজে বাজে বুকে যাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ভিডিওগুলোকে ছড়াও চারিদিকে। আর যাওয়ার আগে সাবস্ক্রাইব বাটনটা টিপে যেও। বাই বাই।